হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু এনজয় কুকিং। নিশ্চয়ই ভালো আছেন সবাই। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটি খুবই মজার টেস্টি নাস্তার আইটেম দেখার জন্য। আর এই রেসিপিটি করতে যতটা সহজ, খেতেও খুবই মজার। আসলে খুবই মজার বললেই তো হয় না, আপনারা বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলে যাই রেসিপিতে। এর জন্য আমি 2টা ডিম সেদ্ধ করে কেটে নিয়েছি, আলুও 2টা টুকরো করে কাটা, আর কাঁচামরিচ, পেঁয়াজ লাগবে। আর এখানে নিয়েছি 1 কাপ ময়দা আর কিছুটা পানি, ব্যাটারটা তৈরি করার জন্য একটা ডিম আর হাফ টিস্পুন লবণ, সল্ট। এখন ফার্স্টে ব্যাটারটা তৈরি করব। ব্যাটারটা তৈরি করার জন্য একটা পাত্র নিয়ে নিলাম, এর ভিতরে 1 কাপ ময়দা, ডিম, লবণ, সবগুলো ইনগ্রিডিয়েন্টস একে একে মিশিয়ে নিব। এখন ময়দার সাথে এই ইনগ্রিডিয়েন্টসগুলো খুব ভালোভাবে আগে মিশিয়ে নিব। তারপরে যতটুকু পানি লাগে আর কি, ডিম দিয়ে আগে ময়দাটা মিশিয়ে নেবেন, কারণ পানিটা পরে আস্তে আস্তে অ্যাড করবেন। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা সুন্দর একটা ব্যাটার তৈরি করতে হবে। আর এই ব্যাটারটা একদম ঘনও হবে না, আবার একদম পাতলাও হবে না। আমি আপনাদেরকে এর ঘনত্বটা দেখিয়ে দিব। দেখুন, এর ঘনত্বটা ঠিক এই রকম হতে হবে, একদম পাতলাও না, আবার একদম ঘনও না। বুঝতেই পারছেন নিশ্চয়ই। এখন এটাকে 10 মিনিটের জন্য রেখে দিব ঢাকনা দিয়ে। 10 মিনিট পরে নাস্তাটা বানানোর জন্য কিছু ব্রেড তৈরি করতে হবে, আর কিছু রুটি তৈরি করার জন্য আমরা যেভাবে গোলা রুটি তৈরি করি, ময়দা গুলে যেভাবে রুটি বানাই, ঠিক সেইভাবেই এটা ব্যাটারটা তো আগেই তৈরি করে রেখেছিলাম। এইভাবে একদম খুব কম আঁচে, আঁচটা কিন্তু খুব কম থাকবে, না হলে কিন্তু লাল হয়ে যাবে রুটিটা। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে, দেখতেই পাচ্ছেন। ঠিক এইভাবে রুটিগুলো তৈরি করে নিতে হবে। খুব বেশি ভাজা যাবে না, আর আঁচও কিন্তু একদম নর্মাল থাকবে চুলার। বেশি আঁচে করলে এটা ছিঁড়ে ছিঁড়ে যেতে পারে। আমি যেভাবে করছি একটু লক্ষ্য করবেন। ব্যাস হয়ে গেল। এখন পুরটা তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য প্রথমে ফ্রাই প্যানে একটু তেল নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটা আপনারা চাইলে আরও কুচি কুচি করে একেবারে ফাইনলি চপও করতে পারেন। এখন মরিচ দিয়ে দিলাম। খুবই সামান্য উপকরণ, সবগুলোই বাসায় থাকে, আর এভাবে তৈরি করে খেতেও খুবই মজা। সাধারণ কিছু উপকরণ দিয়ে কিভাবে অসাধারণ একটি নাস্তা তৈরি হয়ে যায়, সেটা আপনারা এটা তৈরি করলেই বুঝতে পারবেন। আপনারা ট্রাই করবেন এভাবে খুবই ভালো লাগে আমার কাছে। তো মরিচ আর পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিব। একটু লাল লাল হয়ে আসলে এর ভিতরে আলুগুলো অ্যাড করে দিব। আলুগুলো অ্যাড করে 2-3 মিনিট ভেজে নিতে হবে। আলুটা একটু লাল কালার আসতে হবে হালকা। এখন যে ডিমগুলো চপ করে রেখেছিলাম, এখানে আমি 2টা ডিম এবং 2টা আলু সেদ্ধ করে ছোট ছোট টুকরো করে নিয়েছি। সো এখানে কোনো টেনশনের কিছু নেই, সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, জাস্ট খালি একটু সবগুলো জিনিস একসাথে মিশিয়ে নেওয়া আর কি, একটু ভেজে নেওয়া আর কি। এখন এর ভিতরে হালকা একটু তেল দিয়ে দিলাম, সামান্য। এখন লবণ দিয়ে দিবেন টেস্ট অনুযায়ী, আর একটু ব্ল্যাক পেপার ক্রাশ করে দিব। আমার ব্ল্যাক পেপারের স্মেলটা খুবই ভালো লাগে, যে কারণে আমি প্রত্যেকটা স্ন্যাক্সেই ইউজ করার চেষ্টা করি, মিষ্টি জাতীয় খাদ্য বাদে। যখনই আমি ফ্রাই, ঝাল কোনো কিছুই করি, এর ভিতরে আমি ব্ল্যাক পেপারটা মাস্ট রাখি, কারণ আমার খুবই ভালো লাগে, এটার একটা স্মেল আছে সুন্দর। এটা হয়ে গেছে। এখন একটা পেস্ট তৈরি করে দিব ময়দা দিয়ে। আর এই পেস্টটা তৈরি করতে হবে একটা ঘন পেস্ট, কারণ এটা দিয়ে যে আমরা যে নাস্তাটা তৈরি করব সেটা একটু বাইন্ডিং করতে হবে, সেটা জন্য নিয়ে নিলাম সবগুলো একসাথে। খুবই সহজ, একদম ঝটপট তৈরি করে ফেলা যায়, কোনো ঝামেলা নাই। আর
নতুন আইটেম বলতে পারেন, নাস্তার টেবিলে এগুলো যদি আমরা তৈরি করে দিই সবাইকে, সবাই খেতেও খুব ভালোবাসবে আর দেখতেও খুব ভালো লাগে। খুবই মজার একটা নাস্তা। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভাজ দিচ্ছি। আপনারা যেভাবে সুবিধা আপনাদের সেভাবে আপনারা ভাজগুলো করে নিতে পারেন। হয়ে গেছে। আরেকটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। কোনো ঝামেলা নেই, খুবই সহজ। ঠিক এইভাবে দুই সাইড থেকে সাইড দিয়ে মুড়ে দিলেই যে ময়দার যে পেস্টটা তৈরি করেছেন সেটা দিয়ে মুখগুলো লক করে দিলেই হয়ে গেল। এখন ফ্রাই করে নিতে হবে। ফ্রাই প্যানে খুবই সামান্য তেল দিচ্ছি, কারণ এটা শ্যালো ফ্রাই হবে। জাস্ট এপিট ওপিট একটু মুচমুচে ভাব আসলে, লাল লাল হয়ে গেলেই উঠিয়ে নিলেই হবে। আর এটা কিন্তু উপর থেকে একটা ক্রাঞ্চি ভাব থাকে, মুচমুচে আর ভিতরে খুবই সফট। একটা কামড় যখন দিবেন তখন বুঝবেন যে এটা কতটা টেস্টি একটা নাস্তা। সত্যি বলছি, যদি বিশ্বাস না হয় একবার ট্রাই করবেন, করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। ঠিক এইভাবে সবগুলো ভেজে উঠিয়ে নিতে হবে। এটা খুব বেশি ভাজার প্রয়োজন পড়ে না, জাস্ট দুই পিঠ একটু লাল লাল হয়ে আসলেই উঠিয়ে নিলেই হয়। অতিরিক্ত ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। সো দুই পিঠটা যখন একটু লাল লাল হয়ে আসবে তখনই উঠিয়ে এটা পরিবেশন করবেন গরম গরম, অথবা ঠান্ডা হলেও মজা লাগে খেতে। উঠিয়ে রাখছি। ঠিক এইভাবে সবগুলো ভেজে নিব। আর আমরা মেয়েরা আমাদের পরিবারকে খুব ভালোবাসি। আমরা চাই সবসময় তাদেরকে নিত্য নতুন খাবার তৈরি করে খাওয়াতে, আর ভালোবাসি বলেই আমরা এগুলো করি, তাই নয় কি? আর সবাই রান্না করতে কম বেশি এখন আমরা মেয়েরা সবাই ভালোবাসি, সবাই রান্না করি। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশের বেল আইকনটি অন করে দিবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। থ্যাংক ইউ ফর ওয়াচিং।